যে সাউন্ডটা আপনি এতক্ষণ শুনলেন সেই সাউন্ডটার মতো যে কোনো ধরনের ফানি সাউন্ড আপনি নিজেই বানাতে পারেন। কীভাবে? কাইং মাস্টার অ্যাপ দিয়ে। কাইং মাস্টার অ্যাপ ডাউনলোড করবেন ক্রোম থেকে, নো ওয়াটারমার্ক, তারপরে ক্রিয়েট এ নিউ যে কোনো একটা বক্সে ক্লিক করলেই হবে। প্রথমত অবস্থায় আপনাকে আপনার মোবাইলে একটা রেকর্ড করতে হবে যে কোনো ধরনের ফানি একটা সাউন্ড। আমি আগে থেকে রেকর্ড করে রাখছি, সেটা আমি আপনাদেরকে প্রথমে প্লে করে শোনাই কেমন। তো এই ধরনের সাউন্ডটা আপনি যে কোনো ধরনের ফানি সাউন্ড বানায় এটা সুন্দর করতে পারেন মেকিং করে। যেমন ধরেন এখানে ক্লিক করার পর এখানে আপনি এখানে ক্লিক করার পর আপনি প্রথমে এক্সট্রা করে নেবেন অডিওটা। এক্সট্রা করে নেওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই রিভার্স এখানে দেখেন কেমন চেঞ্জ হয়ে গেল না? এরকম চেঞ্জ করতে পারবেন। এমনকি আপনি আরেকটা আছে এটা, এরকম বিভিন্ন ধরনের ফানি সাউন্ড আপনি নিমিশে এডিট করতে পারেন। তারপর এভাবে যায় ডাউনলোডও করতে পারেন।